এখন আপনারা যা দেখতেছেন এটা একটি ইলেকট্রিক কেটলি, পানি গরম করে। তো এটা এখন পানিটা ঠান্ডা গরম হচ্ছে না। তো এক কথায় বলা চলে এটা চলে না, সমস্যা আছে। কোন দিকে সমস্যা আছে এটা দেখতে হইব, দেখে কাজটা করব। তো মূলত এটা সমস্যা দেখতে হলে আমাদের এটাতে 3টা সাইড আছে। একটা সাইড ব্যাস, এইটাতে একটা সুইচ আছে, সুইচ আর এই যে থার্মাল ব্যাস, থার্মোস্টার ব্যাস যেটা আছে এই ব্যাসটাই হয়েছে এটির ভিতরে আছে কিনা। এটা তো খালি ভালো থাকে, তারপর আমার এদিকে সমস্যা হবে। আর এটা তো খালি খারাপ থাকে, তাহলে তো আমার এদিকে আর কোনো কাজের করার কোনো বিষয় নাই, না আমার কেটলিতে কোনো কাজ করতে হবে না। তো আমি এটা দেখি এটাতে কি সমস্যা আছে। দেখেন, এটা দেখতে হলে আমার একটা সিরিজ লাইন লাগবে। আমার যে ওয়ালে একটা সিরিজ লাইন করা আছে, ফিট করা আছে। তো আমি এটা দিয়ে দেখব। তো দেখেন, আমি এই সিরিজ লাইনে, সিরিজ বোর্ডটাতে আমি এটা এইভাবে লাগাইছি। আর এখন আমি এটা যা করবো, এটার এইখানে দুটো প্রান্ত আছে, এই একটা আর একটা, এই একটার সাথে আমি এইভাবে শর্ট দিব, এইভাবে শর্ট দিব। যদি ভালো থাকে তো আমার সিরিজ লাইনটা জ্বলবে। তো দেখেন, ভালো আছে, আমার সিরিজটা জ্বলতেছে, এটা ভালো আছে, জ্বলতেছে। তো আমার এটা এখন ভালো আছে। তো যাই হোক, এটাকে আমরা দেখতে হলো না। তো আমি এখন এই কেটলিটাকে খুলবো, খুলে দেখবো কেটলিটির ভিতরে কি সমস্যা আছে। তো যান, আমি এটা খুলে দেখি এটার কি সমস্যা আছে। এটার ভিতরে আমার সরি, এটার ভিতরে যে হিটিং এলিমেন্ট আছে, হিটিং এলিমেন্টটাও দেখতে হবে, হিটিং কয়েল যেটা আছে এটা মূলত। তো যাই হোক, এটা এখন খুলে দেখি কি অবস্থায় আছে এটার। তো দেখতে পারতেছেন আমি ব্রেক প্যাডটা খুলছি, তো ওটি খোলাটা দেখানো সম্ভব হয় নাই। তো আমি এখন থার্মাল ওভারলোডটা খুলতেছি। তো আমার ধারণা থার্মাল ওভারলোডের সমস্যা, এখানেই সমস্যাটা আছে। তো মূলত সমস্যাটা এখানেই, আমি দেখানোর চেষ্টা করব কোন জায়গা থেকে সমস্যাটা পাওয়া যায়। তো এখানে আমাদের যে থার্মাল ওভারলোডের যে কানেক্টরটা আছে, ওইখান থেকে যে কন্ট্যাক্টটা পাই, কন্ট্যাক্টটা ছিল না। এটা হচ্ছে আমার হিটিং এলিমেন্ট, এটাই হিট হয়, যেটাতে আমাদের পানি গরম হয়, এই জিনিসটাই গরম। থার্মাল ওভারলোডের এখানে কানেক্টর, এখানে যে গ্যাপটা ছিল, ওই গ্যাপটা আমি একটু প্রেশার ক্রিয়েট করে কন্ট্যাক্টটা পাওয়াই দিছি, যাতে কন্ট্যাক্টটা ধরে রাখে, এই পজিশন করে দিছি। তো দেখেন, আমি চেষ্টা করতেছি কিভাবে এটা আবার ফাঁকা করা যায়। তো যখন এটা ওভার টেম্পারেচার হয়ে যায়, মানে পর্যাপ্ত হিট হয়ে যায়, তখন এটা ওইরকম করে যায়, চাপ দিয়ে এটা উঠায় দেয়, তো কন্ট্যাক্টটা বিচ্ছিন্ন করে দেয়। তো এটার কাজ হচ্ছে এটা। এমনিতে এটা ওভার কারেন্ট বা বেশি নির্দিষ্ট পরিমাণে কারেন্টের থেকে অতিরিক্ত কারেন্ট নিলেও এটা বন্ধ হয়ে যাবে হিটের মাধ্যমে। দেখেন, ফাঁকা হচ্ছে, এখন কন্ট্যাক্ট পাইছে, আবার ফাঁকা করলাম। তো মূলত এইভাবে এটা চলে। তো এখন আমি দেখানোর চেষ্টা করব এটা লাগাইয়া যে পানিটা হিট করতে পারি কিনা। তো এখানে আমি ব্যাসটা লাগাইছি, ব্যাস লাগাই আমি এটা এখন সিরিজে একবার চেক করে নিই। আমার সিরিজ লাইনে সুইচ দিলাম, সুইচে আমার সিরিজ লাইট জ্বলতেছে। তো যাই হোক, সিরিজে তো আর পানি গরম করা সম্ভব না, তাই আমি এখন একটা পাত্রে আবার এটাতে পানি নিয়ে ডাইরেক্ট লাইন দিয়ে পানি গরম করে দেখাবো। দেখেন, আমি এখন ডাইরেক্ট দিছি, ভিতরে পানিতে হালকা একটু পানি দিছি, পানিটা গরম করার চেষ্টা করতেছিলাম। তো দেখেন, আমার পানিটা অলরেডি গরম হয়ে গেছে, ভাপ আসতেছে। তো আপনাদের ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। থ্যাংক ইউ সবাইকে, ভালো থাকবেন।